Thank you everyone. I'm Arindam Ghosh, an assistant professor in the Department of English, Krishna Chandra College, Itampur, Birbhum. I welcome you all to my fourth semester classes. We have finished off all the detailed texts and today we will start with non-detailed texts. There are few non-detailed texts that are still remaining, that are still to be finished in your syllabus. So we will today begin with Daniel Defoe's text, a picaresque novel. We'll discuss what is picaresque novel later on. Moll Flanders, Daniel Defoe's Moll Flanders. It's a 18th century novel which changed the discourse of the novel completely. Is it a 17th century novel or an 18th century novel? Yes, it is an 18th century novel published in 1722, which actually changed the novel genre. Which actually changed the shape of the genre of the novel. Upanishad dharona ebong upanishad dharo dhara ei dutu ki poriborton korte Moll Flanders birat bhabe sahajjo korechilo. We will begin with the basic information about Moll Flanders, and then we will go into basic background of Daniel Defoe and discuss a little bit about the background, 18th century background of the novel, characteristics of the novel form, and then we'll discuss about the entire plot construction of the novel, the entire summary of the novel. Eibhabe amra egobo. Then let us begin with at first the basic information about Moll Flanders. What is Moll Flanders is all about? Let me tell you that Moll Flanders is actually an 18th century novel completely dedicated to a revolutionary and rebellious woman character whose name is Moll, and she is an absolutely unconventional and radical figure. Radical mane je samaje biplob toiri kore, je conventional figure er moto noy, different. Revolutionary and iconoclast. Iconoclast means those who tries to break the icon, tries to break the shackles of the norms, of the normativities created by the society. Samaj jake normal bole, quote unquote, je mohilader eta korte hobe, ota mene cholte hobe, ratri 8tar pore bari theke berono jabe na, tumi eta korte parbe na, ei eto jore hashcho keno, tumi haste parbe na, etc, etc, etc. Egulor উপরে একটা বিরাট বড় থাপ্পড় মারেন ড্যানিয়েল ডিফো 1722 তে। যে ক্যারেক্টারকে দেখবে, শি স্ট্রংলি বিলিভস ইন দ্য পলি অ্যামোরি মিন্স হু ফেল ইন লাভ ফর মাল্টিপল টাইমস, এঙ্গেজেস ইন ওপেন রিলেশনশিপস অ্যান্ড ম্যারিড ফর ফাইভ টাইমস, হুইচ ইন 1722 ইন দ্য কনটেক্সট অফ দ্য 18th সেঞ্চুরি কনজারভেটিভ সোসাইটি it was almost impossible. Pray ekta fantasy, pray ekta oshombhob ekta byapar, kintu ta sotteo Daniel Defoe tar woman character Moll ke 5 bar diye diyechen. Tumra bolti paro je sir, is it a very good example? Perhaps it is, perhaps it is not. That's a different question. That's altogether a different question of the morality. But here Defoe has created a character not to conform to the morality, not to conform to the questions of the morality. এই যে মলের পাঁচ বার বিয়ে দেওয়া, এটা কেবলমাত্র মরালিটির কোয়েশ্চেনের জন্য করেননি. He has deliberately created a powerful woman protagonist. একটা অত্যন্ত ক্ষমতাবান নারী চরিত্র 18th century পুরুষ শাসিত সমাজে, পেট্রিয়ার্কালি ডমিনেটেড সোসাইটিতে ক্রিয়েট করেছেন, পুরুষতন্ত্রের মুখে একটা বিরাট বড় থাপ্পড় মারার জন্য. দ্যাট ইজ হাউ দ্য ক্যারেক্টার অফ দ্য মল ফ্যান্ডার্স হ্যাজ বিন ক্রিয়েটেড. আমরা মলের বেসিক কয়েকটা ইনফরমেশন জেনে নিই. মল ফ্যান্ডার্স ইজ এ নভেল রিটেন বাই ড্যানিয়েল ডিফো. ইউ হ্যাভ হার্ড দ্য নেম অফ দ্য ড্যানিয়েল ডিফো, দ্য রাইটার, জার্নালিস্ট, প্যামফ্লেটিয়ার, স্পাই, a very a polymath, a multifaceted character whose famous novel is Robinson Crusoe. Robinson Crusoe is actually a story about a man
who is exiled, who actually got trapped in an island. শ্রীদীপের মধ্যে রবিনসন ক্রুসো বন্দী হয়ে পড়েছে, কেমন করে বেরোবে তার গল্প, যিনি লিখেছেন সেই ড্যানিয়েল ডিফোর লেখা, নল ফ্যান্ডার্স, পাবলিশড ইন 1722. ডিফো সেড দ্যাট দিস ইজ দ্য ট্রু স্টোরি, ইট পারপোর্টস টু বি দ্য ট্রু অ্যাকাউন্ট অফ দ্য লাইফ অফ দ্য এপোনিমাস নল. হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ওয়ার্ড এপোনিমাস? এপোনিমাস মিনস দ্য ক্যারেক্টার হুজ নেম হ্যাজ বিন নেমড আফটার ইন দ্য নভেল. হ্যাঁ তাপস কিছু বলছো? একটা মানুষের জীবনের detailing her exploits and her story from birth to until the old age. এটাকে কি বলা হয়? আমি অলরেডি বলেছি এটাকে কি বলা হয়, আমি এই এইটা নিয়ে তোমরা একটা সেকেন্ড বলুন. এইটাকে এই a novel which is about the story of the entire life of a character from birth until her old age. This particular genre, এই নভেলের জনরাকে কি বলা হয়? তোমরা অলরেডি এরকম একটা জনরার নভেল পড়ে ফেলেছো, জেন আয়ার, বলেছি ভুলে মেরে দিয়েছো, বিল্ডুংস রোমান, BILDUNGSROMAN. আমাদের সময় লিটারেরি টার্ম পড়তে হতো, কাকে বিল্ডুংস রোমান বলে তোমাদের তো সব পড়ার বালাই নেই, ফলে যেটা হচ্ছে তোমরা নভেলের জনরাগুলো ভুলে যাচ্ছ. In literary criticism, a Bildungsroman is a literary genre that focuses on the psychological and moral growth of the protagonist from youth to the adulthood. Eta ki modern cinema language e bola hoy coming of age cinema. Coming of the age mane is a younger person's transition from being a child to being an adult. Cinemate e prochur coming of the age cinema hoy, prochur. It comes from the German words Bildung means development and Roman means novel. It's a novel of development. Ekta character boro hocche, tar psychological je aste aste bodh buddhi tar jiboner boro hoye ota tar kahini bole. So Malthus is a Bildungsroman. By 1721, Defoe had become a recognized novelist, a famous novelist. Ebong shei shomoy ta novelist mane kintu bolte paro pray superstar er moto. Karon novel has actually become a very popular genre. 18th century to women were novel porto. Ekta notun business class ba mercantile class toiri hocche. Jara gota prithibite byabsha banijjo kore belacche East India Company through diye. Mohilader prochur shomoy industrial revolution aste aste asche. এবং এই সময়ে নভেল হ্যাজ অ্যাকচুয়ালি বিকামস আ ভেরি পপুলার জনরা. ইট জেনারেলি পাবলিশড ইন ভেরিয়াস ম্যাগাজিন, বিভিন্ন ম্যাগাজিনে পার্ট বাই পার্ট পাবলিশ করে এই ধরনের নভেলগুলো. এবং এই ধরনের নভেলের বিষয়বস্তুগুলো ইচ্ছে করি তাদের ইট বিকামস ভেরি মাচ অ্যাট্রাক্টিভ টুয়ার্ডস উইমেন, এইভাবেই ডেলিভারেটলি কনস্ট্রাক্ট করা হতো. এই নভেলের পুরো নাম ছিল দ্য ফরচুনস অ্যান্ড মিসফরচুনস অফ দ্য ফেমাস স্মল ফাইন্ডার্স. So Defoe has published his Robinson Crusoe in 1719. His political work was tapering off at this point due to the fall of both the Whig and the Tory party leaders with whom he had been associated. Whig ebong Tory dui party besh close chilo ebong shei shomoy dutu party khub kharap obostha, er phole political work khanikta komche Defoe. Er phole Defoe's Whig views are nevertheless evident in the story of them all. Jodio Whig der pokkho niye onektai এই লেখালেখি করেছিল এই জায়গাতে. হুইগ এবং টরি কাদের বলে আমরা একবার চট করে, আমি অলরেডি তোমাদেরকে এর রেফারেন্সটা বলেছিলাম যখন আমরা পড়েছিলাম রেপ অফ দ্য লক. তোমরা হয়তো খানিকটা ভুলে গেছো রেপ অফ দ্য লকে হুইগ এবং টরির ডিফারেন্সিয়েশন. আমরা জাস্ট একবার দেখে নেব হুইগ এবং টরিদের বিলিভ কোথায় কোথায় ডিফারেন্ট. ইয়েস,
Yes. ভালো দেখতে পাচ্ছ আমি বলে যাচ্ছি, দো লয়াল ওয়ার মোর লাইকলি টু কোয়েশ্চন দ্য পাওয়ার অ্যান্ড এক্সপেন্ডিচার অফ দ্য কিং অ্যান্ড দ্য রয়্যাল ফ্যামিলি। হুইগরা বেসিক্যালি পার্লামেন্টারিয়ান ছিল, রয়্যালটিকে প্রশ্ন করতো, কিং এবং রয়্যাল ফ্যামিলির যে এক্সপেন্ডিচার, যে খরচ, তাকে প্রশ্ন করতো। দ্য হুইগস বিলিভড পার্লামেন্ট শুড হ্যাভ মোর পাওয়ার দ্যান দ্য কিং, অ্যান্ড অন দ্য আদার হ্যান্ড টরিজ ওয়্যার বেসিক্যালি আ কাইন্ড অফ দে ওয়ার প্রি এমিনেন্টলি the landed gentry, those who have land and those who are nobility. এর ফলে টরিরা ন্যাচারালি চাইতো যে পার্লামেন্টের থেকে রয়্যাল ফ্যামিলির পাওয়ার বেশি বাড়ুক। সো উইগ বেসিক্যালি স্ট্রেসেস অন দ্য পার্লামেন্ট, বেসিক্যালি স্ট্রেসেস অন দ্য ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার, হোয়াইল টরিজ বিলিভস অন দ্য পাওয়ার অফ দ্য ল্যান্ডেড জেন্ট্রি অফ দ্য কিং। দ্যাটস দ্য বেসিক ডিফারেন্স। ফলে এই যে একটা সাধারণ মেয়ে, তার নাম মল, তার যে জয়যাত্রা ন্যাচারালি যাতে একটা ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার রয়েছে, মল ডাজন্ট বিলং টু আ ভেরি অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলি অফ দ্য ল্যান্ডেড জেন্ট্রি, শি ডাজন্ট। ফলে একটা সাধারণ মানুষের যে এই ওপরে ওঠার কাহিনী, সোশ্যালি অনেকটা ল্যাডারের ওপর দিকে মল উঠবে। তার জন্ম হচ্ছে একটা প্রিজন হাউসের মধ্যে, আমরা দেখবো একটু পরে নাটকীয়ভাবে একটা মহিলার জন্ম 18th century একটা জেলের মধ্যে। সেখান থেকে সে জেলে যাবে, বহু মাল্টিফ্যাসেটেড রিলেশনশিপের মধ্যে যাবে, তার গল্প বলার চেষ্টা করেছেন এই জায়গার মধ্যে ড্যানিয়েল ডিফো। সো সো ডিফোস উইগস ভিউজ আর নেভার দ্য লেস এভিডেন্ট ইন দ্য স্টোরি অফ দ্য মল, এখানে পরিষ্কার বোঝা যায় তার উইগ ভিউজ। অ্যান্ড দ্য নভেল স্কুল টাইটেল গিভস সাম ইনসাইট ইন টু দিস অ্যান্ড দ্য আউটলাইন অফ দ্য এন্টার প্লট। এই গোটা প্লটের আউটলাইন এই নভেলে যে টাইটেল ফরচুনস অ্যান্ড দ্য মিসফরচুনস অফ দ্য ফেমাস মল ফ্যান্ডার্স, তার এই নভেলের মধ্যে বোঝা যায়। দ্য অ্যাট্রিবিউশন অফ দ্য মল ফ্যান্ডার্স টু ডিফো ওয়াজ মেড বাই দ্য বুকসেলার ফ্রান্সিস নোবেল ইন 1770 আফটার ডিফোস ডেথ ইন 1731। মৃত্যুর পরে ফ্রান্সিস নোবেল ডিফোকে অ্যাসাসিন করে, মৃত্যুর আগেই নভেল পাবলিশ হয়নি। দ্য নভেল ইজ বেসিক্যালি বেসড অন, পার্শিয়ালি বেসড অন দ্য লাইফ অফ দ্য মল কিং, আ লন্ডন ক্রিমিনাল হুম ডিফো মেট হোয়াইল ভিজিটিং দ্য নিউ গেট প্রিজন। এই নিউ গেট প্রিজন কিন্তু এই নভেলের একটা আসল সেটিং, এবং এই গল্প বেস করা এই চরিত্রের উপরে মল কিং জীবন সম্পর্কে কম জানা যায়। হ্যাঁ বলো বলো। বলছি হুইগ মানে কি ইংল্যান্ডের কোন রাজনৈতিক দল? হ্যাঁ অবশ্যই, হুইগ এবং টরি ইংল্যান্ডের দুটো পলিটিক্যাল পার্টি, মেজর দুটো পলিটিক্যাল পার্টি। এখন একটা চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে নাম্বারগুলো নামগুলো পাল্টেছে, লিবারাল এবং ডেমোক্র্যাট এরকম নাম হয়েছে। তখন হুইগ এবং টরি ছিল। হুইগ বেসিক্যালি কোয়েশ্চেন করতো কিং এর পাওয়ারকে, আর টরি বেসিক্যালি সাপোর্ট করতো অ্যারিস্টোক্রেসি নোবিলিটি ল্যান্ডেড জেন্ট্রিকে। পার্লামেন্টকে সাপোর্ট করতো না টরিরা, হুইগরা পার্লামেন্টের পাওয়ারকে সাপোর্ট করতো। ইংল্যান্ডের পলিটিক্যাল পাওয়ার হিসেবে হুইগ এবং টরি দুটো মেন পলিটিক্যাল পাওয়ার। ক্লিয়ার? ইয়েস স্যার। এটা সম্পর্কে বলতে গেলে অনেকটা সময় লাগবে, মানে 18th সেঞ্চুরি ব্যাকগ্রাউন্ড নিয়ে যদি কোনোদিন আলোচনা করি, তাহলে এই হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার যখন কোনোদিন যদি পড়াই সিরিজ করে করে, তখন এই হুইগ এবং টরি রেস্টোরেশন এইগুলো নিয়ে বলার সুযোগ পাবো। 18th সেঞ্চুরির পুরো যে সিস্টেমটাকে সেটা বোঝানোর সুযোগ পাবো, পড়াবো, কোনোদিন নিশ্চয়ই পড়াবো। খানিকটা আলেকজান্ডার পোপের রেপ অফ দ্য ল পড়াতে গিয়ে অনেকটা বলেছিলাম, একটু দেখতে পারো লেকচারটা। বেশ, সো সো এই মল কিং হু ওয়াজ অ্যাকচুয়ালি আ ক্রিমিনাল, ওকে, হু ওয়াজ অ্যাকচুয়ালি আ রিয়েল লাইফ ক্রিমিনাল, শি ওয়াজ প্রবাবলি আ নেটিভ লন্ডনার অ্যান্ড বর্ন ইন দ্য 1670s, 1670-এর দশকে তার জন্ম। এবং ইন অক্টোবর 1693 শি হ্যাড ওয়ান অফ হার হ্যান্ডস ব্র্যান্ডেড আফটার রবিং আ হাউস ইন সেন্ট জাইলস ক্রিপল গেট, একটা বিরাট বড় বাড়ি ডাকাতি করেছিল সেই সময়। ইট ইজ থট শি ম্যারিড আ সিটি অফিসার ইন 1718, একটা সিটি অফিসারকে বিয়ে করেছিল 1718 সালে, কিন্তু ক্রিমিনাল, বুঝতে পেরেছ? তার গল্প হচ্ছে মল কিংকে একবার পার্সোনালি মিট করেছিল,
আমাদের এই ড্যানিয়েল ডিফো কোথায় মিট করেছিল? বিখ্যাত প্রিজন, বিখ্যাত বা কুখ্যাত নিউ গেট প্রিজন। ইট ওয়াজ আ প্রিজন অ্যাট দ্য কর্নার অফ দ্য নিউ গেট স্ট্রিট অ্যান্ড দ্য ওল্ড বেইলি স্ট্রিট জাস্ট ইনসাইড দ্য সিটি অফ দ্য লন্ডন। লন্ডনের একটা কুখ্যাত আমরা বলতে পারি, এবং প্রিজনটা অনেকবার ধ্বংস হয়েছে, আরেকবার রিবিল্ড হয়েছে, প্রায় 700 বছরের প্রিজন। 1188 থেকে 1902 সাল পর্যন্ত অনেক অনেক অনেকবার রিবিল্ড হয়েছে, অনেকবার ডিস্ট্রাকশন হয়েছে। সো খুবই খুবই একটা কুখ্যাত প্রিজন। এই প্রিজনে দেখা হয়েছিল মল মলকিং এর সঙ্গে, তার উপরে বেজ করা এই গল্প, তার নাম মল ফ্ল্যান্ডার্স। সো বেসিক ব্যাকগ্রাউন্ড আমরা নভেলের পড়ে ফেললাম। ড্যানিয়েল ডিফো সম্পর্কে কয়েকটা কথা বলে দিই। ইংলিশ রাইটার, ট্রেডার, জার্নালিস্ট, প্যামফলেটিয়ার এবং স্পাই। হি লেড আ ভেরি কালারফুল পাওয়ারফুল লাইফ অ্যান্ড কালারফুল লাইফ। হিজ মোস্ট পাওয়ারফুল নভেল ইজ রবিনসন ক্রুজ, অফকোর্স। একটা দ্বীপের মধ্যে একটা মানুষ কেমন করে বেঁচে রয়েছে, তোমরা যেটা কাস্ট অ্যাওয়ে সিনেমাটা দেখেছো টম হ্যাংসের, তারা খানিকটা রবিনসন ক্রুজোর ফ্লেভার পাবে। একটা দ্বীপের মধ্যে একটা মানুষ বিভিন্ন জিনিসপত্র খেয়ে বেঁচে রয়েছে। পরমানন্দ কাস্টাবে দেখেছো? হ্যাঁ স্যার, ওকে দ্বীপটাতে ছেড়ে দেবেন কোন, দেখেছি ওই ওইটারই খানিকটা, মানে অনেকটা এনশিয়েন্ট ভার্সন, অনেকটা পুরনো ভার্সন হচ্ছে রবিনসন ক্রুজ। অ্যান্ড ওই ওই সময় যারা বিখ্যাত বিখ্যাত ইংলিশ নভেলিস্ট স্যামুয়েল রিচার্ডসন এবং আপারা বেহেন উইলিয়াম ফার্স্ট উইমেন নভেলিস্ট, আমরা বলতে পারি, যার লেখা অরুণকো। অরুণকো তোমরা পড়েছো? কোনটা পড়েছো? অরুণকো তো, আপারা বেহেন তো, অরুণকো অরুণকো পড়েছো, অরুণকো পড়েছো। তো এদের রবিনসন ক্রুজো কোথাও পড়েছো? হ্যাঁ অবশ্যই পড়তে পারো, অনার্সে বা অন্য কোনো জায়গাতে তো পড়তে পারো। রবিনসন ক্রুসো, ক্যাপ্টেন সিঙ্গলটন, মেমোয়ার্স অফ এ ক্যাভালিয়ার, জার্নাল অফ দ্য প্লেগ ইয়ার, যে সময় লন্ডনে প্লেগ হয়, বিরাট বড় প্লেগ হয় তার গল্প। মল ফ্ল্যান্ডার্স, রক্সানা, কর্নেল জ্যাক, অনেক অনেক নভেল লেখেন। পলিটিক্যালি মোটিভেটেড লাইফ, নিজে একজন হুইগ ছিলেন, অ্যারিস্টোক্রেটিক সোসাইটিতে বাস করতেন। 1660 to 1731 এ তার ডেথ হয়, প্রায় 70 বছর বেঁচে ছিলেন। কালারফুল মানুষ, আ ভেরি নলেজেবল ক্যারেক্টার ড্যানিয়েল ডিফো। এরপরে একটা নভেলের জনরার সম্পর্কে তোমাদের ইন্ট্রোডিউস করে দিচ্ছি, আ ভেরি ভেরি ইম্পর্টেন্ট জনরা known as the picaresque novel. This particular novel, Moll Flanders, is a bildungsroman. At the same time, it's a picaresque novel. Dutoi ekshonge. What is picaresque novel? Tumra jodi keu na jene thako, tale janiye di. It is actually a novel about a picaro or a rogue, R-O-G-U-E. Rogue mane ki? Dakat. Rogue mane amra bolte pari, a criminal. It's actually the story of the life of a criminal. যে নভেল একটা ক্রিমিনালের লাইফ নিয়ে কনসেন্ট্রেট করে, রোগীশ কিন্তু অ্যাপিলিং হিরো, যে হিরোর কিন্তু অ্যাট্রাকশন রয়েছে, কিন্তু তার প্রতি কিন্তু ক্যারেক্টাররা অ্যাট্রাক্টেড হয়, তাকে বলা হয় পিকারেস্ক নভেল। দ্য পিকারেস্ক, ইট অ্যাকচুয়ালি কাম, ইটস আ স্প্যানিশ জনরা, স্প্যানিশ পিকারেস্কা, পাইক্যারো থেকে এসছে, ইট মিনস রোগ। রোগ মানে হচ্ছে বেসিক্যালি ভ্যাগ্রান্সি, হোমলেসনেস, এমপ্লয়মেন্ট উইদাউট এনি এমপ্লয়মেন্ট অ্যান্ড রেগুলার ইনকাম যা নেই, বিভিন্ন জায়গায় যে ঘুরে বেড়াচ্ছে, আর রাস্কল। রাস্কল কথাটা আমরা ইউজ করি বাংলাতে, রাস্কল। রাস্কল মানে বেসিক্যালি রোগিশ ম্যান। ইটস আ জনরা অফ দ্য প্রোজ ফিকশন, ইট ডেপিক্টস দ্য অ্যাডভেঞ্চার অফ আ রোগিশ বাট অ্যাপিলিং হিরো, ইউজুয়ালি অফ দ্য লো সোশ্যাল ক্লাস, লাইক মল ফ্ল্যান্ডার্স। জন্মেছে কনভিক্টেড, মলস মাদার ইজ এ কনভিক্ট ইন দ্য নিউ গেট প্রিজন, জন্মেছে প্রিজন হাউসে। সে নিজে প্রথম দিকে চুরি করতো, সেখান থেকে তার লাইফের যে স্টোরি, ইট ডিপিক্টস অ্যাডভেঞ্চার্স অফ দ্য রোগিশ বাট অ্যাপিলিং হিরো। অনেকটা আমরা বলতে পারি দস্যু রানীর মতো, আমাদের রবিনহুডের মতো, রবিনহুডের মতো, এক্স্যাক্টলি রবিনহুডের মতো, যে একদম গরিবের মাসিহা, যে লোক, যে স্যাকশনদের কাছ থেকে, যে একদম গরিব সাধারণ মানুষের, স্যাকশনদের কাছ থেকে টাকা চুরি করে গরিবদের মধ্যে বিলিয়ে দিচ্ছে, রবিনহুড। ওকে, সো ফুলন দেবী, দস্যু রানী ফুলন দেবী,
ফলে যে চম্বলে অপারেট করতো সত্যিকারের ক্যারেক্টার 1980s এ, পরবর্তীকালে পলিটিক্যাল পার্টি জয়েন করে। সো রোগিশ বাট অ্যাপিলিং হিরো ইউজুয়ালি অফ দ্য লো সোশ্যাল ক্লাস হু লিভস বাই হিজ উইটস ইন আ কোরাপ্ট সোসাইটি, নিজের বুদ্ধি দিয়ে নিজের ইন্টেলিজেন্স দিয়ে একটা কোরাপ্ট সোসাইটিতে বড় হচ্ছে। পিকারেস্ক নভেলস টিপিক্যালি অ্যাডপ্ট আ রিয়েলিস্টিক স্টাইল অ্যান্ড দেয়ার আর অফেন এলিমেন্টস অফ কমেডি অ্যান্ড স্যাটায়ার, বিদ্রুপ এবং কমেডি এই ধরনের জন্মতে থাকে। বিকজ ইট ট্রাইজ টু স্যাটিরাইজ দ্য সোসাইটি, ইট ট্রাইজ টু স্যাটিরাইজ দ্য কাস্টমস অফ দ্য সোসাইটি, সমাজকে সমালোচনা করার চেষ্টা করে, বিদ্রুপ করার চেষ্টা করে। এখানে কিন্তু যে ক্যারেক্টার সে কিন্তু কোনোভাবে দোষী নয়, সেভাবেই নভেলিস্ট দেখায় সেই ক্যারেক্টারটাকে। প্রথম 1554-তে আর্লি স্প্যানিশ গোল্ডেন এজে প্রথম ল্যাজারিও ডি টর্মেস এই বইটা লেখা হয়, ল্যাজারিও ডি টর্মেস, লাইফ অফ ল্যাজারিও অ্যান্ড হিজ ফরচুনস অ্যান্ড অ্যাডভার্সারিজ। ইটস আ স্প্যানিশ নভেলা পাবলিশড অ্যানোনিমাসলি বিকজ অফ ইটস অ্যান্টি ক্লেরিক্যাল কন্টেন্ট। অ্যান্টি ক্লেরিক্যাল মিনস অ্যান্টি রিলিজিয়াস। অনেকেই বলে এটা কার লেখা জানা যায় না, কিন্তু 1554-তে লাইফ অফ দ্য ল্যাজারিলো ডি টর্মেস পাবলিশ হয়। নেটে প্রচুর প্রশ্ন পড়ে ল্যাজারিলো ডি টর্মেসকে নিয়ে, যে ফার্স্ট পিকারেস্ক নভেল কবে পাবলিশ হয় ইটসেট্রা ইটসেট্রা ইটসেট্রা। এবং এই নভেলের কি কি ক্যারেক্টারিস্টিক্স, পিকারেস্ক ন্যারেটিভ ইজ ইউজুয়ালি রিটেন ইন দ্য ফার্স্ট পারসন অ্যাজ অ্যান অটোবায়োগ্রাফিক্যাল অ্যাকাউন্ট, যেন নিজের গল্প নিজেই বলছে। The main character is often of the low social status, সমাজে খুব ছোট জায়গা থেকে চলে এসছে একদম তলা থেকে। There is little plot, the story is told in a series of loosely connected adventures or episodes, loosely connected adventure story বিভিন্ন জায়গার তার গল্প বলে। And there is little if any character development in the main character. Main character হচ্ছে পাইক্যারো। The পাইক্যারো story is told with a plainness of the language of the realism, একদম বাস্তব ভাবে বলা হয় এবং চরিত্রের মধ্যে পরিবর্তন কম আসে। স্যাটায়ার ইজ আ প্রিডমিনেন্ট এলিমেন্ট ইন দিস কাইন্ড অফ জনরা, ইটস আ ভেরি প্রমিনেন্ট এলিমেন্ট বিকজ ইট ট্রাইজ টু স্যাটিরাইজ দ্য কন্টেম্পোরারি সোশ্যাল কালচারাল রিলিজিয়াস কনটেক্সট। দ্য বিহেভিয়ার অফ আ পিকারেস্ক হিরো অর দ্য হিরোইন স্টপস জাস্ট শর্ট অফ দ্য ক্রিমিনালিটি, পুরোপুরি ক্রিমিনাল আমরা বলতে পারি না। উই আর ট্রাইং, উই আর সামটাইমস আইডেন্টিফাই আওয়ার সেলভস উইথ দ্যাট হিরো অর হিরোইন। Carefree or immoral rascality positions the picaresque hero as a sympathetic outsider. Very important words, carefree or immoral rascality positions the picaresque hero as a sympathetic outsider. Jeno tar proti ekta sympathy amra audience ra feel kori. As an outsider, we are not insider, we are not picaro, but yet we feel some kind of sympathy, untouched by the false rules of the society. সোসাইটির যে খারাপ দিক সেটা আমরা দেখতে পাই, এর ফলে এই যে ভদ্রলোক বা ভদ্রমহিলা পিকারো, তার জীবন সম্পর্কে আমরা খানিকটা সিম্প্যাথি ফিল করি। অনেক ধরনের পিকারেস ফিকশন পরবর্তীকালে লেখা হয়েছে, সার্ভেন্টসের বিখ্যাত পিকারেস ফিকশন, অনেকে বলে ডন কি হতে, ইংরেজি উচ্চারণ ডন কুইক্সোট, এক্স্যাক্ট স্প্যানিশ প্রোনাউন্সিয়েশন ইজ ডন কি হতে, দ্য ইঞ্জিনিয়াস জেন্টলম্যান ডন কি হতে অফ লামানচা। It's a Spanish novel by Miguel de Cervantes, bikkhato novel Don Quixote-r bibhinno exploit niye, tini ekjon don, tini ekjon knight, tar story niye Don Quixote ebong Charles Dickens, Dickens er bikkhato novel Pickwick Papers 1836 e published hoyechilo, eigulo prottektai ei picaresque genre er moddhe porche. Asha korchi picaresque genre kake bole bojhate perechi. Noel Flanders is a Bildungsroman cum a picaresque novel. Clear? Clear ki na? Besh, porishkar. Ebar chole ashi Noel Flanders er golper moddhe. Ekebare golpo niye kotha bolbo. Amra tar age ekbar olpo kore dekhe nebo golper outline ta. Yes, the novel is divided into 9 sections, not a section A divided. Section 1 is a moral childhood. Mata rekho moral childhood section 1 e bolche,
সেকশন টু মলস ফার্স্ট লাভার অ্যান্ড ফার্স্ট ম্যারেজ, প্রথম ম্যারেজ মলের সেকেন্ড সেকশন। সেকশন থ্রি, মল ম্যারিজ দ্য ড্রেপার অ্যান্ড হার হাফ ব্রাদার। ড্রেপার মানে এক্সাক্ট মানে হচ্ছে যারা আমাদের সেই সময়ে যারা জামা কাপড় তৈরি করতো, ড্রেপার মিনিং yes retailer or a wholesaler of the cloth that was mainly for clothing. Ekjon boro businessman shei shomoy ka retailer of the clothing ke biye kore, draper, and her half brother, and then her half brother, her half brother ke tar pore biye kore. Par ekhane tinte hoye gelo. Mall has an affair with a married man, affair onek gulo royeche. Fourth section, fifth section, the banker and mall's Lancashire husband. Aste aste mall is climbing the social ladder. First a draper, then a banker, Lancashire husband. Section 6, Mall marries the banker. Section 7, Mall begins a life of crime, abar a criminal life. And section 8, Mall in the Newgate, and Newgate prison, abar Mall fire jay jekhane tar jonmo hoychilo. Section 9, Mall and Jamie in America. Tokhon kintu America was a place of the dream. She prothom America kintu একটা স্বপ্নের দেশ হিসেবে অনেক লোক আমেরিকাতে যাচ্ছে। সেই সময় যদি আমেরিকা খুবই আনসিভিলাইজড একটা জায়গা হিসেবে দেখা হতো 1700 সালে, 1790 সালে, অনেক পরে আমেরিকার স্বাধীনতা হচ্ছে 1779 এই সময়ে। তো সেই সময়ে অনেক ক্রিমিনালদের আমেরিকাতে পাঠিয়ে দেওয়া হতো এবং তারা সেখানে গিয়ে একটা ফরচুন ডিসকভার করেছে। তাহলে এইভাবে 9টা সেকশনে মলের স্টোরি ডিভাইডেড, মলস চাইল্ডহুড, মলস ফার্স্ট লাভার অ্যান্ড এর ম্যারেজ, Mall marries the draper and then her half brother. Mall has an affair with a married man, section 4. Section 5, the banker and Mall's Lancashire husband. Section 6, Mall marries the banker. Section 7, Mall begins life of crime. Section 8, Mall in the Newgate. And section 9, Mall and Jamie in the American conclusion. ফলে এই হচ্ছে মল ফ্যান্ডার্সের গল্পের একটা আউটলাইন। এই যে আমরা যদি দেখি মল ফ্যান্ডার্সের কুইক ভিউ অফ দ্য মলস লাইফ প্ল্যান, my life span amra pore aro detail e dekhbo. Official marriages hocche 5, unofficial marriages 1, acted as a mistress, clandestine love affair, illegal love affair 1, death of the husband total 3, tinjon shami mara geche, death of the child 5, children accounted for 7, children unaccounted for, unaccounted mane illegal children 2, and children see she's again abar notun kore sontan ke dekhte peyeche matro ekjon. Bhabde bachcho 1722 sale ei rokom ekta life span, ekta bhoyongkor life, mane tokhonkar society ke ekta terrible life it can be. Phole somosto normativity ke proshno kore Defoe erokom ekta character toiri korechen. Official marriage is 5, unofficial 1, acted as a mistress 1. Ei jukui তখনকার দিনে মনে হতো blasphemy, blasphemy means almost acting as against the god. ফলে সেই কনটেক্সটে দাঁড়িয়ে এই নভেল লেখা হয়েছে। বলো পরিষ্কার কিনা তোমাদের কাছে, সবার কাছে এখনো পর্যন্ত? হ্যাঁ স্যার পরিষ্কার। বেশ বেশ বলো বলো স্যার, মল এগুলো স্যার মল এগুলো নিজে ইচ্ছাতে করেছিল না সমাজের চাপে সেই সময়? এইটাই তো মানে আমরা গল্প যখন পড়বো বুঝতে পারবো, না নিজের ইচ্ছে করেনি, অনেকটাই সমাজের চাপে তাকে সার্ভাইভ করতে গিয়ে, সার্ভাইভ তাকে বাঁচতে হবে। একজন নারী তখনকার দিনে কোনো প্রপার্টি রাইট নেই, তখনকার দিনে একজন নারীর যদি কোনো প্রপার্টি কার কাছে পায় সে রাইটটা পাবে না আনলেস এন্ড আনটিল শি ইজ ম্যারিড টু আ ম্যান। আমরা সেটা অনেকটাই জেন আয়ারে এবং অনেকটাই আমরা প্রাইড এন্ড প্রেজুডিসে দেখেছি, এটা কিন্তু আরো আগে। তো সেই কনটেক্সটে সমাজ এবং সমস্ত কিছুর চাপে মল এটা করতে বাধ্যই হয়েছিল, তো সেটাও আমরা দেখব। আচ্ছা প্রথমেই জাস্ট একটা বেসিক ইনফরমেশন দিয়ে আমি ডিটেলে যাবো। মলস মাদার বেসিক্যালি ইজ এ কনভিক্ট ইন দ্য নিউগেট প্রিজন ইন লন্ডন, হু ইজ গিভেন আপ রিপ্রিভ বাই প্লিডিং হার বেলি, a reference to the custom of postponing the executions of the pregnant criminal. Tar ma basically bolechilo je amake execute koro na because I am pregnant, ami jonmo debo amar sontane tar pore amake tomra execute koro maro, thik ache? Pleading her belly, kotha ta ke bola hoy pleading her belly,
was a process available at the English common law which permitted a woman in the later stages of pregnancy to receive a reprieve of a death sentence until before she bore her child. যতক্ষণ না তার সন্তানকে জন্ম দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তাকে এক্সিকিউশন করা হবে না. And her mother is eventually transported to the colonial United States. তাকে মারা হলো না, তাকে ইউনাইটেড স্টেটসে ট্রান্সপোর্ট করে দেওয়া হলো. And Moll Flanders, it was not a birth name, she emphasizes, taking care not to reveal it. তার birth name সে বললো না, যে নামটা সে নিয়েছে Moll Flanders সেই নাম বললো. Is raised from the age of the three until adolescence by a kindly foster mother in the prison. The prison age on mo, ebong prison age foster mother take raise kore. Pole ei bhabe tar tar golpo shuru hocche. Yes. So let us start. Defoe begins with a reference to Moll Flanders' private history, in which he concedes that Moll's story may not be believable to some readers as many of the characters' names and circumstances have been concealed. So Defoe is claiming that this is a true story because it is based on the life of the Moll King, though little sources is available, and hence he's called this thing as private history, byaktigato itihash. It may sound to us very much paradoxical that history can't be private, history is always public, because Defoe says that the resources of this history is little much available to the readers. Onek khetri onek reader da er je shottikare source seta believe korbe na, tai charitrer nam ebong circumstances prottekta Defoe conceal kore diyechen, bolen ni reveal korenni. Moll will explain her reasons for hiding her identity in the beginning of her story, but for now readers must be content with her own opinions about what's to come. So Moll says that I must, from the very beginning of the novel, it's an autobiographical narrative narrated in the first person mode of the narration. First person mode of the narration e puro golpo ta bola. Er pore Moll prothom theke bolche je ami icche kore amar ashol nam ta bolbo na, ashol charitrer nam gulo bolbo na. কেবলমাত্র আমার ওপিনিয়ন নিয়ে, আমার বক্তব্য নিয়ে রিডারটা সন্তুষ্ট থাকুক. ডিফো অলসো অ্যাডমিটস দ্যাট মল ইজ আ ওম্যান অফ ডেবাউচারি অ্যান্ড ভাইস. হোয়াট ইজ ডেবাউচারি? আমরা এক্সাক্ট মানে ডেবাউচারি দেখে নেব. সমস্ত ধরনের খারাপ কাজ করা, বিইউসিএইচ, debauchery, excessive indulgence in sex, alcohol or drugs, sexuality, alcohol ebong drug er proti bhoyongkor akorshon, bujhte parcho je gulo samajer chokhe bhalo na hoy, society or unconventional body, is known as the debauchery, debauchery, debauchery and vice, vice mean evil. So she has led a life of debauchery and vice, a life full of the sex, drug, a life full of that evil, and its story is one of the wickedness and corruption. However, great care was taken to make her story suitable for the public. Before chani golpo ta shobshomoy bola jay na, kintu public er jonno ami golpo ta ke bolar chesta korchi, suitable korar chesta korchi, and readers who approach the story with a virtuous purpose. So here is the 18th century background, that the reader should read the story as a moral instruction. Reader jeno ei ei golpo theke pore etuku bojhe je kon kon kaj gulo korte hobe na. So virtuous purpose gulo keno she mane Moll ke imitate kore korar jonno she keno na pore. Moll je gulo koreche she gulo keno na pore sei purpose jeno she use kore. Mane ei bhabe kintu ei novel er structure ta Defoe, na hoyto Defoe story ban hoye jabe. Defoe in fact ki lifetime ei golpo publish korte parenni, after Defoe's death eta published hoychilo. So the readers who approach the story with virtuous purposes are likely to find great moral instruction within it. Jara eta ke porbe tara moral, jodi virtual purpose niye pore tale moral instruction pabe ki ki korte nei.
So here begins Moll's story. Moll claims her real name is well known in the records of the Newgate Prison. What is the name? Newgate Prison er khatate ekdom bikkhato. Hat kata Kartik erokom arki. Thik ache? Pa kata Ganesh. To erokom bhabe Moll Sanders er name Newgate Prison e ekebare prothom patay royeche. And Old Bailey mane Old Bailey Street e jekhane Newgate Prison located. সেই জায়গাতে লন্ডনের একটা বিখ্যাত নাম হচ্ছে মল ফ্যান্ডার্স। কার কাছ থেকে এসেছে? দাউদ ইব্রাহিম পাঠিয়েছে এরকম আর কি। সো ইট ইজ নেসেসারি দ্যাট শি ইউজ অ্যান অ্যালাইজ। অ্যালাইজ মানে সিউডোনিম, ওরফে। আমি যদি বাংলায় বলি তাহলে অন্য একটা নাম তাকে ইউজ করতেই হবে, অ্যাজ সাম ম্যাটার্স অফ দ্য ক্রিমিনাল সিগনিফিকেন্স আর স্টিল পেন্ডিং দেয়ার। কারণ এখনো অনেক ক্রিমিনাল মানে বিষয়ে শুনানি, জুরিসডিকশন প্রসিডিং স্টিল পেন্ডিং। তাহলে সত্যি কথা লিখলে তো তার ভিত্তিতে সেটাকে কনফেশন বলে ধরে নিয়ে তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে। ফলে পুরোপুরি সে এখানে তার নামকে ইউজ করতে পারবে না। মল বল দিচ্ছে রিডারকে, ফলে বুঝতে পারছো রিডারকে কনভিন্স করানোর চেষ্টা করছে ন্যারেটর, তুমি কিন্তু আমার গল্প, আমি যেটা বলতে চাই সেটা কিন্তু সত্যি গল্প, সেটার দ্বারা কনভিন্সড হও। গোলাপ জয়েন করছে, তুমি তার দ্বারা একটু কনভিন্সড হও। তাহলে সেটা কিন্তু বারবার মল বলার চেষ্টা করছে। অ্যান্ড মল ইজ বর্ন টু আ কনভিক্ট মাদার ইন দ্য নিউগেট প্রিজন, যার কথা আমি অলরেডি বলেছি। শি ওয়াজ বর্ন ইন আ within the womb of a woman who is convict in the Newgate prison, where after stealing a few pieces of the fabric her mother was sentenced to death. Bujhte pachho tokhonkar dine ki bhoyongkor justice, sei shomoykar je system of the law is strongly rooted on the capitalist setup. Kebol matro koyekta jama kapor churi koreche bole take sara jiboner jonno sentence deya hoyeche, sentence to death, mrittu porjonto তাকে সেন্টেন্স দেওয়া হয়েছে কয়েকটা ফ্যাব্রিক চুরি করার জন্য, কলোনিয়াল ল। ফলে ইট গিভস দ্য ব্যাকগ্রাউন্ড টু দ্য পুয়ার ক্লাস অফ পিপল, দোজ হু আর বর্ন পুয়ার, তারা খেতে পারছে না, সমাজের জন্য বাধ্য হচ্ছে চুরি করতে। ফলে হার মাদার ওয়াজ কনভিক্টেড সেন্টেন্স টু ডেথ জাস্ট বিকজ স্টিলিং আ ফিউ পিসেস অফ দ্য ফ্যাব্রিক। সো ইট ইজ আ স্যাটায়ার টু দ্য সোসাইটি। হাউএভার মলস মাদার pleaded her belly. I have already talked about it. What is the conception of the pleading of her belly? Pleading of her belly is a process in the English common law jeta through diye a woman in the later stages of her pregnancy receive korte parto death sentence theke nijeke khanikta dure rakhte parto. Jehetu the woman is pregnant, she can plead the belly that I am pregnant, please repeat my death sentence, amake মেরো না যতক্ষণ না পর্যন্ত আমার চাইল্ডদের জন্ম হচ্ছে। ফলে এইভাবে ক্লিনিং অফ দ্য বেলি এই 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 কনসেপশনটা তখনও পপুলার ছিল। দ্যাট ইজ আস টু স্পেয়ার ডিউ টু হার প্রেগনেন্সি অ্যান্ড হার সেন্টেন্স ওয়াজ কমিউটেড টু ট্রান্সপোর্টেশন টু দ্য আমেরিকান কলোনিজ। ঠিক আছে, তোমাকে ডেথ সেন্টেন্স দেবো না, মারবো না, তার বদলে তোমাকে আমেরিকান, তখন আমেরিকাটাকে ইউজ করা হতো 1720s এ বেসিক্যালি অ্যাজ লাইক আওয়ার আন্দামান। আমাদের যখন আন্দামানকে এক্সাইল সেন্টার হিসেবে ইউজ করা হতো, একেবারে লোককে কোথায় দ্বীপান্তর করলো না, একেবারে দ্বীপান্তরের মাঠে আন্দামানে, যে কোনোভাবেই ফিরতে পারবে না, সারাউন্ডেড বাই দ্য সিজ। আমেরিকাতে আমেরিকা ওয়াজ উই নো অ্যান ইউনাইটেড কিংডম কলোনি, কলোনিয়াল আমেরিকা, সেটাকে ব্যবহার করা হতো বিভিন্ন প্রিজন হাউসের জন্য। বড় বড় প্রিজন হাউস আমেরিকাতে তখন ছিল 1650 1690 সেই সময়। সো ওয়েন মল ইজ জাস্ট 6 মান্থস ওল্ড, হার মাদার ইজ সেন্ট টু ভার্জিনিয়া টু বি সোল্ড অ্যাজ আ সার্ভেন্ট। যখন মলের মাত্র 6 মাস বয়স, বাবু তখন কি ল ছিল, তার মাকে একজন ক্রীতদাসী হিসেবে, তখন তো ফিউডালিজম ছিল, স্লেভ slavery was still a very popular custom on that time. Jara prisoner or like slave hisebe America te bikri kore dewa hoto. Abraham Lincoln eshe onek pore ei slavery ke bondho korar chesta koren,
So her mother was sent to Virginia to be sold as a servant, and Molly's left alone. Molly lives with some relatives for a time, but she ends up in a band of traveling Egyptians. প্রথমে মল কয়েকজন রিলেটিভের সঙ্গে সেই সময়ের জন্য থাকলো, কিন্তু ইজিপশিয়ান বেশ কয়েকজন নোম্যাডস ডায়াবর ইজিপশিয়ানের সঙ্গে বিভিন্ন জায়গাতে ঘুরতে বেরিয়ে গেল। টু লিভ হার ইন দ্য কলচেস্টার ওয়েন শি ইজ জাস্ট 3 ইয়ার্স ওল্ড। এই ইজিপশিয়ানরা বিভিন্ন জায়গাতে ম্যাজিক ম্যাজিক দেখিয়ে বেড়াতো, এবং কলচেস্টার ইজ আ কাউন্টি ইন দ্য ইংল্যান্ড। সেখানে তাকে যখন তার মাত্র 3 বছর বয়স, তাকে তারা ছেড়ে চলে যায়। এবং দ্য লোকাল প্যারিশ অ্যাজিউম স্মল কেয়ার, প্যারিশ মানে PRISH, এনিওয়ান বলা উচিত, হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ওয়ার্ড প্যারিশ? ওই তাড়িয়ে দেওয়া বা লিভ করা। আর একবার বাবা, সে তাড়িয়ে দেওয়াকে প্যারিশ বলানে না? প্যারিশ মানে তো ইটস আ চার্জ। আমরা দেখে নেব প্যারিশের এক্সাক্ট মানে। লোকাল প্যারিশ বলতে সেই জায়গার যে চার্চ তাকে বলা হয় প্যারিশ। অনেক সময় এই ছোট ছোট প্যারিশ গুলো দায়িত্ব নিত মেয়েদেরকে। দ্য খ্রিস্টান চার্চ, আ স্মল অ্যাডমিনিস্ট্রেটিভ ডিস্ট্রিক্ট। কারণ বহু রাত্রির অবধি মানে বসে বসে লেখালেখি করছিলাম, আর তো তারপরে হঠাৎ করে সকালবেলা উঠে ডিসাইড করি ক্লাসটা নিতে পারবো। হ্যাঁ স্যার, অনেকটাই লেটে জানালেন, আমি তো দেরিতে জয়েন করলাম, ভাবলাম হবে না ক্লাসটা। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। না না ক্লাসটা আমি নেবো নেবো, দেরিতে ডিসাইড করলাম। নন ডিটেল টেক্সটবুক আমি পড়াবো, চিন্তার কিছু নেই। সো প্যারিশ যারা যারা মানে প্রথম দিকে ক্লাস করতে পারো নি, এটা করতে কোনো ব্যাপার নয়, রেকর্ডিংটা দেখে নেবে একদম সবই রেকর্ডেড আছে। সো প্যারিশ ইজ আ স্মল অ্যাডমিনিস্ট্রেটিভ ডিস্ট্রিক্ট, টিপিক্যালি হ্যাভিং ইটস ওন চার্চ অ্যান্ড আ প্রিস্ট অর প্যাস্টর। ফলে একটা ছোট্ট মতো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, যেখানে মল স্যান্ডার্সের মানে মানে জন্মের পরে এই ইজিপশিয়ানরা যাকে যেখানে ছেড়ে যাচ্ছে, যারা পরে জয়েন করলে তাদেরকে বলে রাখি আমরা পড়ছি বিফোর মল স্যান্ডার্স, ইটস আ রেভলিউশনারি স্টোরি অফ আ ওম্যান who married more than 5 times on that 1720s, 1690s time. সেই 1690, 1710, 1720 এই সময়ে একটা রেভলিউশনারি র্যাডিক্যাল আইকোনোক্লাস্টিক লাইফ লিড করেছে মল। আমরা যদি মলের লাইফের খানিকটা ম্যারেজেস, রিলেশনশিপ এবং চিলড্রেন দেখি, তাহলে দেখবো যে ওল্ডার ফস্টার ব্রাদারের সঙ্গে একটা তার ম্যারেজ হয়েছিল আনঅফিসিয়াল, কোনো চিলড্রেন হয়নি। তারপরে তার ইয়াঙ্গার ফস্টার ব্রাদারের সঙ্গে আবার ম্যারেজ হয়, কিন্তু চিলড্রেন হয়েছিল। তারপরে ড্রেপারের সঙ্গে সম্পর্ক হয়, ম্যারেজ হয়। প্ল্যান্টেশন ওনারের সঙ্গে আবার ম্যারেজ হয়, এবং তারপরে একটা ম্যারেজ ম্যানের সঙ্গে তার সম্পর্ক হয়, কিন্তু অনলি অ্যাক্টেড অ্যাজ এ মিস্ট্রেস। ব্যাংকারের সঙ্গে তার আবার বিয়ে হয়, এবং জেমি বা জেমসের সঙ্গে তার বিয়ে হয়নি। এর ফলে আ কুইক লুক অফ মলস লাইফ স্প্যান, অফিসিয়াল ম্যারেজেস 5 times, আনঅফিসিয়াল ম্যারেজেস 1 times, অ্যাক্টেড অ্যাজ এ মিস্ট্রেস 1 time, হাজবেন্ডের ডেথ হয়েছিল, 3 জন হাজবেন্ড মারা গিয়েছিল, বাকিরা জীবিত ছিল, চাইল্ডের ডেথ হয়েছিল 5 times, চিলড্রেন অ্যাকাউন্টেড ফর, অ্যাকাউন্টেড ফর মিন্স লিগাল চিলড্রেন 7, চিলড্রেন আনঅ্যাকাউন্টেড ফর 2, চিলড্রেন শি সিজ এগেন, একজন সন্তান যাকে আবার দেখতে পেয়েছিল, যা যে তার প্রপার্টি ইনহেরিট করবে, এর সংখ্যা মাত্র 1টা। ফলে এরকম একটা আইকোনোক্লাস্টিক অ্যান্ড রেভলিউশনারি লাইফ স্টোরি আমরা পড়ছি এই মল স্যান্ডার্স এর জীবনী থ্রু দিয়ে। ইট ইজ আ পিকারেস নভেল, পিকারেক্স নভেল মিন্স আ নভেল অফ দ্য পিকারো, আ নভেল অফ দ্য রোগ, রোগিশ মিন্স দোজ হু আর গোয়িং এগেনস্ট দ্য সোসাইটাল নর্মস, যারা যাদেরকে আমরা বলতে পারি যারা একটু চোর বা ডাকাত ধরনের ক্যারেক্টার প্লে করে সোসাইটি, সেই পিকারোর উপরে বেস করে এই মল স্যান্ডার্স এর পিকারেস নভেল। তোমরা একটা এমন নারী চরিত্রের গল্প পড়ছো যেটা সমকালীন পুরুষতান্ত্রিক সমাজের পক্ষে একেবারেই সুটেবল নয়, কিন্তু কেমন করে সেই কন্টেম্পোরারি পুরুষতান্ত্রিক সমাজ নারীকে, একটা নারী চরিত্রকে এরকম হতে বাধ্য করেছে, তার গল্প মল স্যান্ডার্স। বলো ক্লিয়ার সবার? মোটামুটি ক্লিয়ার এখন অবধি? হ্যাঁ স্যার। বেশ বেশ, আমরা কন্টিনিউ করছি আমাদের গল্প। দ্য লোকাল প্যারিশ অ্যাজিউমস মল স্কেয়ার, and they place her in the service of a nurse.
নার্সের দায়িত্ব দিল, হু ইজ এমপ্লয়েড বাই দ্য চার্চ টু দ্য কেয়ার ফর দ্য চিলড্রেন আনটিল দে আর ওল্ড এনাফ টু গো টু দ্য সার্ভিস অর গেট দেয়ার ওন ব্রেড। সো লোকাল প্যারিশ চার্চ বলল সেটা তো চিলড্রেন তারা তো কেয়ার নিল, সার্ভিস অফ আ নার্সের আন্ডারে প্লেস করলো আনটিল দে আর ওল্ড এনাফ টু দ্য গো টু দ্য সার্ভিস, যতক্ষণ না পর্যন্ত তাদের বয়স হচ্ছে সার্ভিসে যাওয়ার। সার্ভিস মানে চার্চের সার্ভিস, চার্চের হয়ে বিভিন্ন জায়গাতে ভিক্ষাবৃত্তি করে টাকা অর্জন করা, গেটিং দেয়ার ওন ব্রেড, নিজেদের রুটি রোজগার নিজেরা করা। দ্য নার্স টেন্ডারলি কেয়ার্স ফর মল থ্রু হার চাইল্ডহুড অ্যান্ড রেইজেস হার উইথ দ্য আটমোস্ট অ্যাটেনশন টু দ্য ম্যানার্স অ্যান্ড শি ইভেন কিপস মল ফ্রম গোয়িং টু দ্য সার্ভিস। ওয়ার্কিং অ্যাজ এ সার্ভেন্ট অর আ মেড অ্যাজ মোস্ট উইমেন অফ দ্য লোয়ার ক্লাসেস আর এক্সপেক্টেড টু ডু। ফলে চার্চে যে সার্ভিস মানে সার্ভেন্ট হিসেবে মেড হিসেবে যাওয়া, ভিক্ষাবৃত্তি করা, সেগুলো থেকেও এই নার্স তাকে বিরত রাখত এবং আটমোস্ট কেয়ার নেওয়া ছিল তাকে ম্যানার্স শিখে। হুইচ মল ডিসলাইকস দ্য আইডিয়া অফ ডুইং, এটা মলের পছন্দ হতো না এই ভিক্ষাবৃত্তি করা। সো ওয়েন মল ইজ টিনেজার হার নার্স ডাইস, টিনেজার মিনস ওয়েন শি ইজ নট মোর দ্যান 8 অর 10 ইয়ার্স ওল্ড। And Molly is taken in by the lady, a woman of high social standing in wealth and family. Pore Molly ke Molly ek ekjon foster mother hoy jetake ney daitto ney, a woman of high social standing, wealth and family, the taka posha royeche high social standing, their Molly falls in love with the older brother. Prothom Molly er prem tar older brother er shonge. The lady's handsome eldest son, it is an incestuous relationship. What is the meaning of the word incest? Anyone? I-N-C-E-S-T. Incest means having a relationship, sexual relationship between people who are closely related, between the blood relationship with parent, with brother, with grandchild, with sibling, incest. এই ইনসেস্ট মোটিভকে বিভিন্ন জায়গাতেই বিভিন্ন নভেলে ইউজ করা হয়। ফলে এই তার হ্যান্ডসাম এল্ডেস্ট সান অফ দ্য লেডি হু ইজ অ্যাকচুয়ালি দ্য হাফ ব্রাদার, হাফ ওল্ডার ব্রাদার অফ দ্য অফ মল, তার সঙ্গে মল প্রেমে পড়ে। হু প্রমিসেস টু ম্যারি মল অ্যাজ সুন অ্যাজ হি ইনহেরিটস দ্য স্টেট, যে প্রমিস করে যে স্টেটটা সে ইনহেরিট করলে মলকে সে বিয়ে করবে। অফকোর্স দ্য ওল্ডার ব্রাদার হ্যাজ নো ইন্টেনশন অফ ম্যারিং মল, তার কোনো ইন্টেনশন ছিল না মলকে বিয়ে করার। শি ইজ অফ দ্য লোয়ার ক্লাস অ্যান্ড ইজ ইন কনসিডার্ড সুটেবল ম্যাচ, বাট শি স্ট্রিংস আর অ্যালং উইথ ডিক্লারেশনস অফ লাভ অ্যান্ড গিফটস অফ মানি। কিন্তু সে ভালোবাসে এভাবে দেখাতো এবং অনেক টাকা গিফট করতো। And once their relationship turned sexual, which Mol only agrees because he has promised her marriage. But the first relationship of Mol is actually a genuine relationship. Mol fell in love with this man. But this man actually exploited Mol's good intention. He only exploited Mol's innocence and promised her marriage. And Mol only agrees to enter into this kind of sexual affair because he has promised her marriage. The older brother grows distant, aste aste. She aste aste dure chole jay. He ultimately leaves her and Mol is forced to marry his younger brother. Mol baddho hoy tar younger brother ke biye korte, who has also fallen in love with Mol despite her social status, or she will be put out to the street. Na hole take pray rastaye ber kore dewa hobe. Phole she baddho hoy arekjon the younger brother jeo tar preme pore, the older brother ebong younger brother tar মানে যে মানুষটা তার দায়িত্ব গ্রহণ করেছিল, যে ওম্যান, তার মৃত্যুর পরে এই সেক্সুয়াল এক্সপ্লয়েটের মধ্যে মল ঢুকতে বাধ্য হয়। মল অ্যান্ড দ্য ইয়াঙ্গার ব্রাদার আর ম্যারিড ফর 5 ইয়ার্স অ্যান্ড হ্যাভ টু চিলড্রেন, 5 বছরের জন্য বিয়ে হয়, দুটো চিলড্রেন হয়েছিল। বাট শি নেভার লাভস হিম অ্যান্ড ড্রিমস অফ বিইং উইথ দ্য ওল্ডার ব্রাদার। মল নেভার হ্যাজ ফলন ইন লাভ উইথ দ্য ইয়াঙ্গার ব্রাদার, শি ওনলি লাভস দ্য ওল্ডার ব্রাদার। At the end of the 5 years, the younger brother dies and Molly is again left alone. The younger brother mara jaye and she leaves her children with the lady and with a bank of about 1200 pounds. Fale ekhane amra kintu dekhchi subversion of the contemporary 18th century normativity or norm. She tar sontanderke chhere chole elo arekjon lady servant er kache, এবং ব্যাংকে তখন তার প্রায় 1200 পাউন্ড, তখনকার দিনে 1200 পাউন্ড মানে
অনেক টাকা, এবং তাই নিয়ে গোজ ইনটু দ্য ওয়ার্ল্ড, পৃথিবী ঘুরতে বেরিয়ে পড়ল। মলি স্টিল ইয়াং এন্ড বিউটিফুল, শি হ্যাজ মেনি সুটার্স, তার প্রচুর প্রেমিকা প্রেমিক চারপাশে, বাট শি হ্যাজ ভাউ টু বি ওয়েল ম্যারিড অর নট অ্যাট অল, আইদার সে বিয়ে করবে সেরিমনি থ্রু দিয়ে ওয়েল ম্যারিড ওয়েল ম্যানার্ড ম্যান অল অর বা বিয়ে করবেই না। অ্যান্ড দেন শি সুন ম্যারিজ দ্য লিনিয়ান ড্রেপার, লিনিয়ানের পোশাক তৈরি করে এমন একটা মানুষকে বিয়ে করলো, বেসিক্যালি একজন ব্যবসায়ী, আ ম্যান শি বিলিভস টু বি ওয়েলদি অ্যান্ড অফ হাই মরাল স্ট্যান্ডিং। হাউএভার আফটার স্পেন্ডিং মাচ অফ দ্য মলস মানি, হি রানস আপ টু ফ্রান্স টু অ্যাভয়েড দ্য ডেটার্স প্রিজন। দেখা গেল সে আসলে বড়লোক নয়, মলের যে ১২০০ পাউন্ড যেটা খরচ করে সে ফ্রান্সে পালিয়ে গেল ডেটার্স প্রিজন। তখনকার দিনে যারা ডেট নিত, যারা ধার করত, তাদের জন্য একটা আলাদা প্রিজন হাউস থাকতো, সেখানে এসকেপ, সেখান থেকে পালাবার জন্য সেই স্বামী সেকেন্ড হাজবেন্ড লিনিয়ান ড্রেপার সে পালালো কোথায়, ফ্রান্সে। অ্যান্ড মল ইজ এগেন লেফট অ্যালোন, অ্যাজ মল মাস্ট অলসো ইভেড দ্য লিনিয়ান ড্রেপার্স ক্রেডিটার্স, শি ডিসাইডস ইট ইজ বেস্ট টু মুভ টু আ নেবারহুড ওয়্যার নো ওয়ান নোজ হার অ্যান্ড চেঞ্জ হার নেম। শি গোজ টু দ্য মিন্ট, আ স্যাংচুয়ারি ইন লন্ডন ফর দ্য ডেটার্স অ্যান্ড আনসার্স টু দ্য নেম মিসেস ফ্ল্যান্ডার্স। কি করলো মল, ডিসাইড করলো বেস্ট হবে এমন একটা নেবারহুড বা প্রতিবেশী থাকবে যেখানে কেউ তাকে চিনবে না, এবং তার নাম সে পরিবর্তন করলো। লন্ডনের এমন অনেক জায়গা আছে যেখানে নাম পরিবর্তন করা যায়, নাম পরিবর্তন করে থাকা যায়। সে মিন্টে গেল, মিন্ট হচ্ছে লন্ডনের বিভিন্ন যারা ডেটার, যারা ধার করে পালিয়ে যায় তাদের একটা স্যাংচুয়ারি। যেরকমভাবে অনেক ক্ষেত্রে বিভিন্ন জায়গা রয়েছে যেখানে ক্রিমিনালরা লুকিয়ে থাকতে পারে, সেরকম যারা ডেটার তখনকার দিনে যারা ধার নিয়ে শোধ দিতে পারতো না, তাদের স্যাংচুয়ারি মানে তাদের আশ্রয়স্থল। এবং সেখানে নাম পাল্টে গিয়ে এই মিন্ট বলে জায়গাতে থাকলো, অ্যান্ড আনসার্স টু দ্য নেম মিসেস ফ্ল্যান্ডার্স, সে নাম দিল মিসেস ফ্ল্যান্ডার। মলস ব্যাংক ইজ ডাউন টু ৪৬০ পাউন্ড, ১২০০ পাউন্ড ছিল, কমে ৪৬০ পাউন্ডে, স্টিল এ কনসিডারেবল অ্যামাউন্ট অফ মানি ইন মলস টাইম, সেই সময় অনেক যথেষ্ট টাকা, প্রায় ৪-৫ লক্ষ টাকা। অ্যান্ড শি সুন ম্যারিজ আ ওয়েলদি প্ল্যান্টেশন ওনার, এবং সেই সময়ে আমেরিকাতে তখন একটা বিরাট বড় প্ল্যান্টেশনের ব্যবসা থাকতো। প্ল্যান্টেশনের এক্সাক্ট মানে আমরা দেখে নেব, আই স্টেট অর হুইচ ক্রপস সাচ অ্যাজ কফি, সুগার, টোব্যাকো, আখ, টোব্যাকো, কফি, সুগার, কেন, এইসব হতো, এটাকে বলা হতো প্ল্যান্টেশন। এবার বড় প্ল্যান্টেশন ওনারকে বিয়ে করলো মল, ইভেন দো শি ইজ স্টিল টেকনিক্যালি ম্যারিড টু দ্য লিনিয়ান ড্রেপার। লিনিয়ান ড্রেপারের জন্য তখন তার ডিভোর্স হয়নি, তিন নম্বর বিয়ে করলো। দ্য প্ল্যান্টেশন ওনার হ্যাজ অ্যান এস্টেট ইন দ্য ভার্জিনিয়া, আমেরিকার ভার্জিনিয়া, একটা বড় এস্টেট। অ্যান্ড মল ফাইনালি এগ্রিজ টু অ্যাকম্পানি হিম টু দ্য আমেরিকান কলোনিজ। সো ইট ইজ অ্যাকচুয়ালি মলস জার্নি টু আমেরিকা। একজন ব্রিটিশ ওম্যান আমেরিকা যাচ্ছে, মল অ্যান্ড দ্য প্ল্যান্টেশন ওনার মুভ টু দ্য ভার্জিনিয়া। আমেরিকা তখন বিখ্যাত জায়গা, পুরো এরিয়ার পর এরিয়া ফাঁকা, বড় বড় প্ল্যান্টেশন, আইদার বড় লোকরা রয়েছে বা সেখানে সার্ভেন্টরা রয়েছে, স্লেভরা রয়েছে। বাট দ্য লিভ উইথ দ্য প্ল্যান্টেশন ওনার্স মাদার, আ ডিলাইটফুল ওম্যান হু অফেন টেল স্টোরিজ অফ আর ইয়াঙ্গার ডেজ ইন দ্য লন্ডন। একটা ভালো মহিলা তার শাশুড়ি হলো, সে তার জীবনে বিভিন্ন ইয়াঙ্গার ডেজের গল্প মলকে বলতো। মলস নিউ মাদার ইন ল টেলস মল কোয়াইট ওপেনলি দ্যাট শি ইজ ট্রান্স, শি ইজ এ ট্রান্সপোর্টেড ক্রিমিনাল। সেই সময়ে মলের মাদারও একজন ক্রিমিনাল কিন্তু, এবং মাথা রাখতে হবে আমেরিকাতে তখন যারা যারা গেত সবাই ট্রান্সপোর্টেড ক্রিমিনাল, আমেরিকাতে গিয়ে তারা একটা ফ্রি লাইফ লিড করছে, সেখানে প্ল্যান্টেশন ওনার হয়ে গেছে, কেউ সেখানে বিরাট বড় লোক হয়ে গেছে। এটা কিন্তু তখনকার দিনের অস্ট্রেলিয়া এবং আমেরিকা, এই দুটো প্রদেশেই আমরা দেখতে পেয়েছি অনেক ক্রিমিনালদের ট্রান্সপোর্ট করা হয়েছে, এক্সাইলে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেখানে তারা নিজেদের মতো করে ব্যবসা বাণিজ্য করে রয়েছে। So which is no shame in America. America তখন খারাপ জিনিস নয়। And Mall realizes that she is looking at her own mother. She can নিজের মাকেই দেখছে। What's worse? Mall realize করলো, basically এটা মলের নিজের মা। যে মাকে মল অলরেডি ফিরে ফেলে চলে এসছে, ক্লিডিং দ্য বেলি যার হয়েছিল, যে মলকে জন্ম দিয়েছিল এই প্রিজন হাউসের মধ্যে। বলে বুঝতে পারছো, মল ইজ অ্যাকচুয়ালি লুকিং অ্যাট হার ওন মাদার,
মল রিয়েলাইজ করলো এই জায়গাতে ট্রান্সপোর্টেড ক্রিমিনাল, মল আস্তে আস্তে গল্প করে কোথায় জন্ম, নিউগেট প্রিজন, বুঝতে পারলো। হোয়াটস ওয়ার্স, মলস হাজবেন্ড দ্য প্ল্যান্টেশন ওনার ইজ আর হাফ ব্রাদার অ্যান্ড দে হ্যাভ অলরেডি হ্যাড থ্রি চিলড্রেন টুগেদার। আরো খারাপ, মলের হাজবেন্ড যে তার হাফ ব্রাদার তার সঙ্গে অলরেডি তিনটে সন্তান তার হয়ে গেছে। মল লিভস উইথ হার সিক্রেট ফর ইয়ার্স, বাট শি ডাজ কনফাইড ইন হার মাদার অ্যান্ড আফটার মলস রিলেশনশিপ উইথ হার হাজবেন্ড অর ব্রাদার ডিটোরিয়েটস সো মাচ দ্যাট হি থ্রেটেন্স টু কমিট হার টু আ ম্যাড হাউস। মাকে সে বললো কিন্তু এটা ঘটলো ইন দ্য বিগ টাইম, মলের রিলেশনশিপ উইথ হার হাফ ব্রাদার ডিটোরিয়েট করলো। এতটাই খারাপ যে সেই সময়ে আমরা পরে যখন ইয়েলো ওয়ালপেপার পড়বো আমরা দেখবো যে ওম্যানদের খুব সহজে ম্যাড হাউসে পাঠানো যেত পাগল বলে ডিক্লেয়ার করে। অ্যাজ এ হিস্টরিক, হিস্টরি এ কথাটা ইনফ্যাক্ট অরিজিনেট করছে হিস্টার থেকে, হিস্টার মিনস উম। পরে বুঝতেই পারছো কিভাবে উইমেনদের এক্সপ্লোরেশন হতো, বললো যে তোমাকে পাগলা গাড়োতে ভরে দেবো যদি তুমি মানে মানে থ্রেট করলো তাকে যদি আমার কথা না শোনো। অ্যান্ড শি ফাইনালি টেলস ইন দ্য ট্রুথ, হি স্লিপস ইন টু ডিপ ডিপ্রেশন। যখন সে সত্যি কথাটা বললো যে কেন মানে তাকে অ্যাভয়েড করছে সে, কারণ সে সত্যিকারের তার ব্রাদার, এবং এর ফলে হি স্লিপস ইন টু ডিপ ডিপ্রেশন অ্যান্ড টুয়াইস অ্যাটেম্পট সুইসাইড বিফোর ফাইনালি কনসেন্টিং টু সেন্ড মল ব্যাক টু ইংল্যান্ড, বলে তুমি ইংল্যান্ডে চলে যাও। মল ফাইন্ডস হারসেলফ অ্যালোন এগেইন ইন লন্ডন, অ্যাট দ্য টাইম হার ব্যাংক রিডিউস টু 300 pounds, 300 pounds নেমে এসছে। সো সি ডিসাইডস টু গো টু আ বে বাথ, a city in England known for the public spa, bikkhato England er city bath, bath hocche sexuality er jonno ekta free life lead korar jonno jokon ekhon Miami amra bolte pari, prochur public spa royeche, massage center royeche England er city of the bath, shekhane nijer fortune ke test korar jonno gelo mall, and she begins an affair with the gentleman, a married man whose wife has been committed to the madhouse. ম্যারেজম্যান ওয়াইফ কিন্তু ম্যাড হাউসে রয়েছে, পাগলা গাড়োতে রয়েছে। বলে এখানে অনেকগুলো আমরা সাইডের ক্যারেক্টারকে পাবো যার থ্রু দিয়ে আমরা কিন্তু কন্টেম্পোরারি উইমেনদের প্রেডিকামেন্ট, প্রেডিকামেন্ট অফ দ্য কন্টেম্পোরারি উইমেন, দ্যাট উইমেন আর অ্যাকচুয়ালি ট্রিটেড অ্যাজ ম্যাড, অনেক ক্ষেত্রে তাদেরকে মার্জিনালাইজ করা হতো, পাগল হিসেবে পাঠিয়ে দেওয়া হতো বিভিন্ন পাগলা গাড়োতে। তাদের আমরা জানি প্রেগনেন্ট উইমেন generally experiences sodium potassium level imbalance which is known as the postpartum stress disorder, PTSD bola hoy, kintu ei women der kintu hysteric women bole marginalize kora hoto. Ei niye Michel Foucault ekta bikkhato boi royeche Madness and Civilization by Michel Foucault. Ekhane Renaissance অ্যান্টিকিটি মানে গ্রিক এবং ল্যাটিন অ্যান্ড তার সঙ্গে সঙ্গে মডার্ন পিরিয়ডের এই যে ম্যাডনেসের এভলিউশন অফ দ্য মিনিং অফ দ্য ম্যাডনেস ইন কালচার্স, লস, পলিটিক্স, ফিলোসফি অ্যান্ড মেডিসিন ইন ইউরোপ, ইউরোপের মেডিসিনে কীভাবে ম্যাডনেস বা পাগলা মুখে দেখা হতো। উইমেনদেরকে চিরকাল এই হিস্টিরিয়ার থ্রু দিয়ে হিস্টিরিক বলে ব্র্যান্ড করা হতো, হিস্টিরিয়া। হিস্টিরিয়া কথাটা মানে হচ্ছে এক্সাজারেটেড or uncontrollable emotion or excitement. Women their hyster, hyster actually means uterus, shekhan theke hysteria, hysteria kotha take mana niye asha hoyeche. It's a pejorative or negative term used colloquially to mean ungovernable emotional excess and can refer to a temporary state of the mind or emotion. Eta kebol matro meder khetre byabohar kora hoto, icche kore diner por din dhore bhabo nari charitro ke রিলেট করা হতো এই পাগলামোর সঙ্গে। ওকে, সো এই লোয়ার পার্ট অফ দ্য ফিমেল অ্যাবডোমেন কে এই পাগলামোর সঙ্গে রিলেট করতো, যার সঙ্গে কোনো ধরনের মেডিকেল সায়েন্সের কোনো সম্পর্ক নেই। ইয়েলো ওয়ালপেপার বাই শার্লট পার্কিনস গিলম্যান, ইয়েলো ওয়ালপেপার, একটা নারী চরিত্র যাকে আলাদা করে একটা প্রিজন, আলাদা করে একটা বাড়ির মধ্যে বন্দি করে রাখা হয়েছে, সে তাকে আস্তে আস্তে সুস্থ করবে বলে, এই হচ্ছে ইয়েলো ওয়ালপেপার, এবং সে আস্তে আস্তে আরো অসুস্থ হয়ে পড়বে, একটা টেম্পোরারি নার্ভাস ডিপ্রেশনের মধ্যে চলে যাবে। তার গল্প হচ্ছে এই ইয়েলো ওয়ালপেপার। তখনকার দিনে এই ধরনের যে জায়গাগুলোকে বলা হতো রেস্ট কিওর, রেস্ট কিওর হচ্ছে কমপ্লিট বেড রেস্টের জন্য ওমেনদেরকে একটা
অ্যাবসলিউট সোশ্যাল এক্সক্লুশনে পাঠিয়ে দেওয়া হতো, এর ফলে কি হতো, তারা আরো বেশি ডিপ্রেশনে চলে যেত। এই যে কাহিনী, এই কাহিনী কিন্তু মল ফ্লাইনার্স এর মধ্যে আছে, ম্যাড হাউস এর কাহিনী। আশা করছি সেই সময়কার নারী চরিত্রদের কি খারাপ অবস্থা তোমাদেরকে বোঝাবার আমি বোঝাতে পারছি। বাট হি আলটিমেটলি হ্যাজ অ্যান অ্যাটাক অফ দ্য কনসিয়েন্স ওভার হার, ওভার দেয়ার অ্যাডাল্টারাস অ্যাফেয়ার। হঠাৎ করে তার বিবেকের উদ্রেক হলো, আলটিমেটলি হ্যাজ অ্যান অ্যাটাক অফ কনসিয়েন্স, এবং বললো এই অ্যাডাল্টারাস লাভ লাইফ নিয়ে আমি কি করবো। And leaves small after several years and three children, তার আবার তিনটে সন্তান হলো। Alone again, Moll's bank has increased to the 400 pound, 400 pound হয়েছে তার ব্যাংকে। She is now 42 years old and her options for a future husband are sparse. এখন তার 42 বছর বয়স এবং পরবর্তীকালে তার হাজবেন্ড হওয়ার সম্ভাবনা খুবই কম। Concerned about her future and with no one to advise her, Moll takes her money to a banker and asks him to manage her affairs. বলে আমার এই টাকাটাকে ম্যানেজ করার জন্য একটা ব্যাংকারের কাছে গেল। The banker is a kind man and agrees to help Moll. The banker's wife has been cheating on him and he asks Moll to marry him as soon as his divorce is final. বলে আমার ডাইভোর্স হয়ে গেলে you can marry me. Moll, not completely against the idea of marrying the banker, travels first to Lancashire where he meets James, the man who will become her fourth husband. সে কিন্তু ব্যাংকারকে বিয়ে করার আগে একবার ল্যাঙ্কাশায়ারে গেল, জেমসকে মিট করলো সেখানে, একজন আইরিশ ম্যান যার প্রেমে আবার পড়লো যে তার ফোর্থ হাজবেন্ড হবে। জেমস সেজ হি ইজ এ রিচ আইরিশ ম্যান এন্ড মল হ্যাজ কনভিন্সড হিম দ্যাট শি ইজ এ ওয়েলদি উইডো। হাউএভার ওয়ান্স দে আর ম্যারিড, মল এন্ড জেমস ডিসকভার দ্যাট দে আর বোথ পেনিলেস, একে অপরের কারোর টাকা নেই বুঝতে পারলো, মানে কেবলমাত্র টাকার জন্য একে অপরকে বিয়ে করেছিল। হ্যাভিং ইকুয়ালি ডিসিভড ইচ আদার অ্যান্ড বোথ লুকিং ফর আ মোর সুটেবল ম্যাচ, Moll and James part amicably. তারা কিন্তু কনসেন্ট নিয়ে একে অপরের সঙ্গে একে অপরকে ডাইভোর্স করলো। And Moll returns to London where she discovers she is pregnant with James's child. She discover করলো লন্ডনে আসার পরে she is pregnant with James's child. Unable to present herself to the banker, she who still wishes to marry her. Banker তখন তাকে ভালোবাসে। Moll boards with a midwife who promises to see Moll through her pregnancy. একজন মিড ওয়াইফ মানে তখনকার দিনে যারা বাচ্চা জন্ম দিত, তার সঙ্গে কন্ট্যাক্ট এন্টার করলো, যে এগ্রি করলো মলকে তার প্রেগনেন্সিতে দেখবে। এন্ড মল গিভস বার্থ টু আ সান এন্ড দ্য মিড ওয়াইফ হেল্পস আর টু প্লেস দ্য বেবি উইথ দ্য ফ্যামিলি ইন দ্য কান্ট্রি ফর আ সাম অফ মানি। একটা নির্দিষ্ট অঙ্কের টাকাতে মিড ওয়াইফ এই সন্তানকে বিক্রি করে দেবে একটা কান্ট্রিতে কোনো একটা ভালো ফ্যামিলিকে। অ্যান্ড দেন with most of her 400 pounds bank still intact, Moll sets out to find the banker. Moll and the banker are married. Pore banker er shonge Moll er biye holo for 5 years and together they have two children, but the banker falls ill and dies after a dishonest business associate steals most of his fortune. Ekta dishonest business associate er shonge pallay pore je tar ekta boro ongsher business fortune ke niye chole geche, সেই অবস্থায় আমরা দেখলাম যে ব্যাংকার মারা গেল। অ্যালোন এগেন অ্যান্ড উইদাউট এনি মানি ইন আর ব্যাংক, মল রিটার্নস টু আর ফ্রেন্ড দ্য মিড ওয়াইফ হু এগ্রিজ টু লেট মল বোর্ড ইন আর হোম অ্যাট আ রিডিউস রেট। বলে ঠিক আছে তুমি কম টাকাতে আমাদের বাড়িতে থাকো। এটাকে সে মিড ওয়াইফ জন্ম দিয়েছিল মলের সন্তানকে। দেয়ার ইন এ স্টেট অফ অ্যাবসলিউট পভার্টি অ্যান্ড ডিস্টিউশন, নাও মল বিকামস রিয়েলি আ পভার্টি স্ট্রিকেন ওমেন অ্যান্ড ডেস্টিটিউট। Moll embarks on a life of crime and prostitution. There from Moll begins a life of criminality and prostitution. She sells her body and eta ebhabei dekhano hoyeche society r jonno, samajer jonno Moll has become a prostitute. And Moll becomes a successful thief and pickpocket. Ei shomoy prothom she pocket mar holo. And she watches lesser criminals meet their ends at the gallows of the Newgate. Gallows মানে গিলোটিনের মতো, নিউগেট প্রিজনে ছোট ছোট ক্রিমিনাল গুলোর মাথা যাচ্ছে। কিন্তু মল তখনও আউট হয়নি। মল স্টিলস ইনডিসক্রিমিনেটলি ফ্রম ওয়েলদি উইমেন, চিলড্রেন, অ্যারিস্টোক্র্যাট, অ্যারিস্টোক্র্যাট চিলড্রেন, উইমেন, সবার কাছ থেকে পকেটমারি করছে। শি ইভেন স্টিলস আ ম্যানস হর্স, এমন চুরি করলো একটা ম্যানের হর্স পর্যন্ত চুরি করে বিক্রি করে দিল। অলদো শি ডাজন্ট নো হোয়াট টু ডু উইথ ইট অর হাউ টু সেল ইট, সো শি ইজ ফোর্স টু টেক ইট ব্যাক। সে নিজেই ঘোড়াটাকে নিতে বাধ্য হলো কারণ বিক্রি করতে পারছে না।
and Maul's criminal career is incredibly lucrative, and the bank grows near about £700. প্রায় £700 তার ব্যাংক অ্যাকাউন্ট হলো চুরি করে। সো 18th সেঞ্চুরি সোসাইটি, মল বিকামস আ রবার অ্যান্ড দ্য পিক পকেট, বাট শি ইজ আলটিমেটলি অ্যারেস্টেড ফর স্টিলিং ফ্যাব্রিক ফ্রম লন্ডন হোম অ্যান্ড সেন্ড টু দ্য নিউ গেট প্রিজন। কিন্তু সে এটা করলো, আলটিমেটলি তাকে অ্যারেস্ট করা হলো, তার মায়েরই মতো ফ্যাব্রিক চুরি করার জন্য ধরা পড়লো এবং তাকে আবার নিউ গেট প্রিজনে পাঠিয়ে দেওয়া হলো। মল ইজ ফাউন্ড গিলটি, যেখান থেকে শুরু করেছিল তার লাইফ নিউ গেট প্রিজন থেকে সেখানেই সে গেল অ্যান্ড সেন্টেন্স টু ডেথ। বাট ওয়ান্স মল রিপেন্টস হার সিনস অ্যান্ড ভাউস টু লিভ আ পায়াস অ্যান্ড মরাল লাইফ। আ কাইন্ড মিনিস্টার, মিনিস্টার মানে কিন্তু মন্ত্রী নয়, মিনিস্টার মানে চার্চের একজন হেড, গেটস আর সেন্টেন্স রিডিউসড টু ট্রান্সপোর্টেশন টু আমেরিকা। আমেরিকাতে মলকে পাঠিয়ে দেওয়া হলো তার সেন্টেন্সকে রিডিউস করে। While Maul is in prison waiting to be deported, James, who has been making his living as a thief, James jar shonge Maul er age prem hoychilo yini ke thief hishebe tar life lead korchilo, is also arrested and sent to the Newgate. Takeo abar Newgate prison e patano holo. James case however is weak and it seems likely to be dismissed due to a lack of evidence. এভিডেন্স না থাকার ফলে জেমসের কেসটা ডিসমিস হয়ে গেল। জেমস এগ্রিজ টু বি ভলান্টারিলি সেন্ট টু দ্য আমেরিকান কলোনিজ অ্যান্ড আফটার আ টিয়ারফুল রিইউনিয়ন জেমস অ্যান্ড মল ভাউ টু গো টু দ্য আমেরিকা। দুজনের মধ্যে ইউনিয়ন হলো কান্নাকাটির পরে, তার দুজনে আমেরিকা যাওয়ার জন্য রেডি হলো অ্যান্ড চেঞ্জ দেয়ার লাইফস ফর দ্য বেটার, সেখানে তারা একটা বেটার লাইফ লিড করবে বলে ঠিক করলো। When they finally arrives to Virginia, Maul immediately goes to see about her mother and quickly learns that she has died. Her maake dekhar jonno gelo ebong janlo she mara geche ma. Maul also learns that her brother still lives on his plantation with Humphrey, his son, with Maul, and the entire town knows about their scandalous story. Tar je brother ekono plantation e tar Humphrey tar cheler shonge ekono রয়েছে এবং পুরো টাউন তাদের স্ক্যান্ডেলের স্টোরি জানে। মল অলসো ডিসকভারস দ্যাট হার ইন দ্য মাদার হ্যাজ লেফট হার সাইজেবল ইনহেরিটেন্স অ্যান্ড এ প্ল্যান্টেশন, তার মা কিন্তু তাকে একটা প্ল্যান্টেশনের বড় অংশ দিয়ে গেছে, অ্যান্ড হুইচ হ্যাজ বিন কেপ্ট ইন অপারেশন বাই হাম্পি। মল ইজ এন শিওর হোয়াট ডু, শি ওয়ান্টস টু ক্লেম হার রাইটফুল ইনহেরিটেন্স বাট শি ডাজন্ট ওয়ান্ট জেমস টু নো অ্যাবাউট হার পাস্ট। কিন্তু চায় না জেমসকে, জেমসকে জেমস তার যে এই পাস জানুক সেটা সে চায় না। ইন দ্য মিন টাইম মল অ্যান্ড জেমস বিল্ড আ সাকসেসফুল প্ল্যান্টেশন অ্যান্ড মল ডিসাইডস টু কন্ট্যাক্ট হার ব্রাদার, যাকে ছেড়ে চলে এসেছিল সেই ব্রাদারকে, যে তার সন্তানের বাবা, তার হাফ ব্রাদার। শি সেন্ডস ইন আ লেটার বাট হামফ্রি ইন্টারসেপ্টস ইট, ইমিডিয়েটলি কামস টু সি মল। কিন্তু হামফ্রে তার মাকে দেখতে এলো, সে লেটারটি ইন্টারসেপ্ট করে মাঝপথে সে লেটার খুলে ফেলে। He greets her as a loving son and tells her all about her plantation, which is sure to bring her £100 per year in the profits. £100 প্রত্যেক বছর profit দেবে, বললো তুমি plantation এর profit নিতে পারো। Maul returns to the plantation, she shares with James, and when her brother dies a year later, she finally tells James all about her past. তার brother মারা যাওয়ার পরে তার জীবনের সমস্ত গল্প সে James কে বললো। James happily accepts Maul and her past, and they live many more years together, prosperous and happy. For James, it pore jibon ta prosperous ebong happy hoye katalo. When Maul is almost 70 years old, the Maul jokon pray 70 bochor boyosh, she returns to England with James. Pray 70 bochor boyosh she England e abar firlo, and they two live the rest of the 30 their years in sincere penitence for the wicked lives they have lived. Bigoni je kharap jibon tara lead koreche, তার জন্য সেই ল্যামেন্টেশনে তারা তাদের বাকি জীবনটা কাটাবার চেষ্টা করবে। সো দিস ইজ দ্য স্টোরি অফ বেসিক্যালি মল ফ্যান্ডার্স। আমরা এবার দেখে নেব মল ফ্যান্ডার্সের চরিত্র, মল ফ্যান্ডার্স হার সেলফ দ্য প্রোটাগনিস্ট অ্যান্ড দ্য ন্যারেটর অফ দ্য মল ফ্যান্ডার্স, যার জন্ম হয়েছিল নিউ গেট প্রিজনে, দ্য কন বর্ন টু আ কনভিক্ট মাদার। শি ইজ অলসো আ পিকারো, a person who lives a life of destitution and prostitution.
midwife, Mall's friend. Midwife is a pickpocket early in the life. She Mall-ke shahajjo korechilo tar bachchake sell korar jonno ebong Mall-ke dekhar jonno. The older brother, who remains nameless, lady's son, Robin's brother, tar naam nei, Mall-er prothom lover, the Irishman James. Je Mall-er fourth husband, Mall meets James in the Lancashire. She believes him to be a wealthy estate owner from the Ireland. And shortly after they are married, Mall and James learn that they are both destitute. The dujoner karo taka nei, ebong each having lied to each other about being wealthy. Mall doesn't know it, but James is a highwayman. Highwayman mane je highway te dakati kore, and he makes his living robbing travelers and the stage coaches. Pore ei bhadroloker shongei Mall ta jiboner baki ongsho ta katabe. The Irishman James. Mall-er je prothom brother na mane ashol brother, the plantation owner, jar ma hishebe nijer ma ke Mall discover korbe. Ebong amra pabo banker ke, banker is Mall's fifth husband. And the younger brother Robin, Robin is lady's son, the older brother's brother, Mall's first husband, prothom husband. Ichara onek Lillian Draper, Mall-er second husband, ei choritro ko amra pabo. Minister je Mall-er Newgate prison e tar je sentence to death take khoma kore debe. Humphrey is Mall's only son who is left by her third husband, the plantation owner, and Humphrey is the only one of Mall's 12 children to be mentioned by the name. 12 ta children er moddhe ekmatro children jar naam mention kora hoyechilo ebong tar shonge finally reunited hoy Mall. So this is the story of the Mall Flanders. Asha korchi Mall Flanders er choritro ebong Mall Flanders er golpo ta ami tomaderke bolte perechi. Mall Flanders e onek gulo theme ke address kora hoyeche. Ki very important theme is poverty and morality. Dipo bolte chesta korechen je morality maintained hoy na jodi pocket e taka na thake. Daniel Defoe's Mall Flanders serves as a sort of cautionary tale and a moral guidebook for the readers. এটা কিন্তু ডিফো বলছেন যে moral guide হিসেবে পড়ো, যে কাজগুলো মল করেছে সেগুলো তোমরা পড়ো না. Protagonist Mall Flanders leads for the most part a life of crime. Mall is a thief and a prostitute, and when she isn't actively breaking the law, she is lying and deceiving nearly everyone she meets. But it is the society that actually leads her. কি করে নি মল incestuous relationship, prostitution, destitution, robbery, everything, but it is because of the society. মলের জন্ম নিউগেট প্রিজনে, একটা প্রিজনের মধ্যে জন্মানো একটা নারীর আর কোনো অপশন থাকে না, এইভাবেই সোসাইটিকে দেখিয়েছেন ড্যানিয়েল ডিফো. জেন্ডার অ্যান্ড সোসাইটি. Daniel Defoe draws a parallel between poverty and morality in Mall Flanders. He likewise implies that Mall's circumstances and subsequent life of crime are closely related with her gender. Nari choritro she aki privilege, she does not enjoy the same freedoms and the privileges as the men. She is actually constantly being commodifying and objectifying. Take ponno hishebe prottekey dekheche. সে নারী চরিত্রকে সবাই ভেবে সেটা পণ্য, অন্য কিছু নয়, ফলে অবজেক্টিফিকেশন অ্যান্ড কমোডিফিকেশন অফ দ্য উইমেন. অ্যান্ড ফর মল ম্যারেজ ইজ সিম্পলি আ বিজনেস অ্যারেঞ্জমেন্ট, আ ওয়ে অফ হার টু সিকিউর সোশ্যাল স্ট্যান্ডিং অ্যান্ড ওয়েলথ. তাকে বাঁচবার জন্য, তাকে তো ওয়েলথ পাওয়ার জন্য বিয়ে করতে হবে, বিজনেস অ্যারেঞ্জমেন্ট. অ্যান্ড শি ইজ ম্যারেজ ফাইভ টাইমস থ্রু আউট দ্য কোর্স অফ দ্য নভেল. তার জেন্ডার তাকে এই জায়গাতে আসতে বাধ্য করেছে. This is also a novel about identity. The true identity of the mall, she ke she jane na. Different identity, different times she lead korche. Sometimes she is a robber, sometimes she is a criminal, sometimes a prostitute, sometimes a wealthy businesswoman. Bibhinno choritre plantation owner porobortikale hobe. And a very important theme is sex and money. Sexuality is related with money. মলের একটা বিখ্যাত কোটেশন রয়েছে, ইফ আ ইয়াং ওম্যান হ্যাভ বিউটি বাট ব্রিডিং উইথ সেন্স ম্যানার্স মডেস্টি অ্যান্ড অল দিস টু অ্যান এক্সট্রিম,
yet if she have not money, she is nobody. যদি একটা ওম্যানের বিউটি থাকে, বার্থ ভালো হয়, ব্রিডিং ভালো হয়, উইট তার জ্ঞান থাকে, সেন্স থাকে, ম্যানার থাকে, কিন্তু তার যদি টাকা না থাকে তাহলে সে কেউ নাই সমাজে। ফলে মানি মানি অ্যান্ড মানি, টাকাই হচ্ছে শেষ কথা। সেই অর্থেই রিলেট করা হয়েছে মল ফাইন্ডার্সকে বারবার, এই সোশ্যাল স্ট্যান্ডিং এর জন্যই মল ফাইন্ডার্স তার জীবনের একটা বড় অংশ কাটিয়েছে। ফলে আশা করছি মল ফাইন্ডার্স এর সামারি অ্যান্ড অ্যানালিসিস, থিমস এবং ক্যারেক্টার সম্পর্কে আমি তোমাদেরকে ইন্ট্রোডিউস করতে পেরেছি। আমরা একবার দেখে নেব, আমরা শেষে চলে এসেছি ক্লাসের আর 5 মিনিট, আমরা একটু মল ফ্ল্যান্ডার্স এর কোয়েশ্চেন আসতে পারে, 3-4 কোয়েশ্চেন আসতে পারে, সেই কোয়েশ্চেন্স গুলোর একটু আমরা ধরনগুলো জাস্ট দেখে নেব, কি টাইপের কোয়েশ্চেন আসতে পারে মল ফ্ল্যান্ডার্স এর। তিন মার্কসের কোয়েশ্চেনে মল ফাইন্ডার্স থেকে যে প্রশ্ন আসতে পারে, একটা হচ্ছে ক্যারেক্টার অফ মল অর স্ল্যাশ দিয়ে এভলিউশন অফ দ্য ক্যারেক্টার অফ মল, তার জীবনের এভলিউশন। একই কোয়েশ্চেন একটু অন্য নামে, মল ফ্ল্যান্ডার্স অ্যাজ আ পিকা, পিআইসিএ আর ইএস কিউই, পিকারেস নভেল এর কোশ্চেন, কিন্তু পরে পিকারেস নভেল মানে নভেল অফ দ্য পাই, নভেল অফ দ্য রোগ, এই এই যে চরিত্র মল ফ্ল্যান্ডার্স এই অনুযায়ী লিখতে হবে। 3 নম্বর very important theme of money and sexuality as used in the novel, important question. 4 number question, Moll Flanders as a ফেমিনিস্ট ন্যারেটিভ, উইমেনদের স্বাধীনতা, সেই সময়টা নারী চরিত্র কেমন করে স্বাধীনতা পাচ্ছে, তার গল্প মল ফ্ল্যান্ডার্স পরে এই এভলিউশন অফ দ্য ক্যারেক্টার, এখানে সিগনিফিকেন্স অফ দ্য টাইটেলে পড়তে পারে। একই মল ফ্ল্যান্ডার্স নিয়ে মলের চরিত্র, তার এভলিউশন, তাদের এই যে চরিত্রের যে বর্ণনা এবং তার যে বিবর্তন, অ্যাজ আ পিকারেস্ক নভেল, অনেক ক্ষেত্রে অ্যাজ আ বিল্ডুংস রোমানও পড়ে, নভেল অফ গ্রোথ, বিল্ডুংস রোমান, ইন্ট্রোডাকশনটা আলাদা করতে হবে, এখানে হলে বিল্ডুংস রোমান ইন্ট্রোডাকশন বলতে হবে, এটা নিয়ে পড়লে পিকারেস নভেল ইন্ট্রোডাকশন বলতে হবে, থিম অফ দ্য মানি অ্যান্ড দ্য সেক্সুয়ালিটি নিয়ে বলতে হবে, এবং মল ফ্ল্যান্ডার্স অ্যাজ আ নভেল অফ দ্য ফেমিনিস্ট নারেটিভ, বা থিম অফ দ্য জেন্ডার ইন দ্য মল ফ্ল্যান্ডার্স, জেন্ডার অ্যাজ অ্যান ইম্পর্টেন্ট মোটিভ ইন দ্য মল ফ্ল্যান্ডার্স, এইগুলো মোটামুটি হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন। এই যে এরকম প্রশ্ন, টু হোয়াট এক্সটেন্ট ক্যান মল ফ্ল্যান্ডার্স বি কনসিডার্ড অ্যাজ আ ফেমিনিস্ট নভেল, থিম অফ দ্য মরালিটি ইজ এক্সপ্লোর ইন দ্য মল ফ্ল্যান্ডার্স, ওই যে সেক্স অ্যান্ড থিম অফ দ্য মানি, এটাই তো মরালিটি। ফলে এই কোয়েশ্চেনটা, এই এই প্রশ্ন করতে পারে, টু হোয়াট এক্সটেন্ট মল ফ্ল্যান্ডার্স কনসিডার্ড অ্যাজ আ ফেমিনিস্ট নভেল, আমি অলরেডি এখানে বলেছি কিভাবে ফেমিনিস্ট নভেল হিসেবে মল ফ্ল্যান্ডার্স পড়তে পারে, এই যে টু হোয়াট এক্সটেন্ট মল ফ্ল্যান্ডার্স ইজ আ ফেমিনিস্ট নভেল। এই কোয়েশ্চেনটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো চাইলে। ফেমিনিস্ট নভেল কোয়েশ্চেন পড়তে পারে, হাউ ইজ মরালিটি, মরালিটি এখানে পড়তে পারে, আর কি পড়তে পারে, হোয়াট ইজ সিগনিফিকেন্স, না এগুলো তো 5 নম্বরের প্রশ্ন, যেহেতু 5 নম্বরের প্রশ্ন নয়, এতে পুরোটি 10 নম্বরের কোয়েশ্চেন পড়বে। এরকম কোয়েশ্চেন পড়তে পারে, Why does Daniel Defoe represent Moll Flanders as a greedy lady but also makes us feel guilty? এটা কিন্তু একটা মানে ঘুরিয়ে প্রশ্ন করলে, যে গ্রিডি লেডি হয়তো, কিন্তু আমরা কেন গিল্টি ফিল করছি, কারণ আমরা
রিডার হিসেবে আমাদের সোসাইটাল রেসপন্সিবিলিটি বুঝতে পারছি, আমাদের কি কি দোষ, সমাজ আমরা যেটা তৈরি করেছি তাই নিয়ে। সো দিস ইজ অ্যাকচুয়ালি মল স্যান্ডার্স, এই ধরনের প্রশ্ন মল স্যান্ডার্সে আসতে পারে, এই প্রশ্ন পড়তে পারে ফেমিনিজমেই, হাউ সেন্সিটিভ ইজ ডিফো টু দ্য প্লাইট অফ দ্য উইমেন ইন দ্যাট ইন ইজ কন্টেম্পোরারি সোশ্যাল মিলু, সেই সময়কার সমাজে প্লাইট অফ দ্য উইমেন, উইমেনের কন্ডিশন নিয়ে কতটা সচেতন আমাদের ড্যানিয়েল ডিফো, হাউ সেন্সিটিভ ইজ ডিফো টু দ্য প্লাইট অফ দ্য উইমেন ইন ইজ কন্টেম্পোরারি সোশ্যাল মিলু, ফেমিনিজমের মতো করেই, জেন্ডার ইস্যুর মতো করেই কোয়েশ্চেন, বুঝতে পেরেছো? তো দিজ আর দ্য কোয়েশ্চনস দ্যাট মল ক্যান্ডারস, ডাজ মল ডেভেলপ অর চেঞ্জ এজ এ ক্যারেক্টার ওভার দ্য কোর্স অফ দ্য নভেল, তার কি পরিবর্তন আসে, তার যে এভলিউশনটা, সেই এভলিউশনটা বলতে হবে তোমাদেরকে। সো দিজ আর দ্য ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ফ্রম দ্য মল স্যান্ডার্স। আজকে আমরা মল স্যান্ডার্স এর টেক্সটটা শেষ করলাম, কোনো কোয়েশ্চেন রয়েছে মল স্যান্ডার্স নিয়ে? ইফ ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন্স রিগার্ডিং মল স্যান্ডার্স। No, sir. No, sir. No questions from all timers. Yes, yes, yes. Thank you. একটু বেশি বড় ক্লাস হলো, 1 ঘন্টা 20 মিনিটের ক্লাস, কিছু করার নেই শেষ করার জন্য। এর পরের দিন আমরা করব রিটার্ন অফ দ্য নেটিভ, টমাস হারির লেখা, ঠিক আছে? বেশ, আমরা এখানে ঠিক আছে স্টপ করছি।